क्या था? সো হ্যালো হেই হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর ভালো না থাকলে অবশ্যই আপনাদের এই ভিডিওটা দেখে মাইন্ড ফ্রেশ কুল অ্যান্ড রিস্টার্ট হয়ে যাবে। তো আমার হাতে স্প্রেটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আজকে কী নিয়ে প্র্যাঙ্ক করতে চলেছি। আজকে স্প্রে প্র্যাঙ্ক করতে চলেছি, হাঁচু প্র্যাঙ্ক। হাঁচু ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো, লাভ ইউ অল। It's normal. কোনো প্রবলেম নেই তো? शाबाश बेटा। না না, এটা প্র্যাঙ্ক ছিল, এটা নর্মাল ওয়াচ আছে, ঠিক আছে, অসুবিধা নেই তো, ঠিক। Please, it's prank. It's okay না? আরে এমনি না, কাশি হয়ে গেছে, সাইডে আসার সময় হয়ে গেছে, ঠান্ডা লাগলে কি করবো? নর্মাল বেরিয়ে গেছে। सॉरी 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 सॉरी। আরে তা মানুষ কখন হবে বলে হয় কি, বেরিয়ে গেছে। একবার হাই করে দাও। কোনো প্রবলেম নেই তো? একবার হাই করে দিন, একটা হাই।